রাহুল এটা কি হচ্ছে গো? এটা পিনিয়ন হচ্ছে কিসের? লেজার পিনিয়ন হচ্ছে। এটা এখন করছে, এটা কি? এটা এখন ফেস করছে। ফেস? হ্যাঁ, এটাকে এখন ফেস করছে। ফেস করছে। হ্যাঁ, তারপরে এটাতে ও এই মালটা হবে। ওই মালটা হবে তো, ঠিক আছে। হ্যাঁ, এই মালটা হচ্ছে নাকি? হ্যাঁ, এই মালটা হবে। ও তাহলে ভালো তো। হ্যাঁ, ঠিক আছে। কি বলে এটাকে? পিনিয়ন হচ্ছে। পিনিয়ন।